ফেটিবুল ডিবি মূলত এই ওষুধটা কি কাজে লাগে গরুর? ষাঁড় গরু যদি খুব উত্তেজিত হয় বা আওদানি করে তাহলে সেটা পুরো কমানোর জন্য এটা দেওয়া। মানে ষাঁড় গরু যদি উত্তেজিত হয়ে যায়, বেশি উত্তেজিত হয়ে গেলে এই ষাঁড় গরুকে এই ফেটিবুল ডিবিটা খাওয়ালে এটা ষাঁড় গরুটা একটু উত্তেজনা কমে যায়, স্বাভাবিক থাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, এখানে এই যে আপনি গরু খামারটা করছেন, এটা কত বছর যাবত করছেন? দেশি গরু পালি অনেক বছর যাবত, কিন্তু এই অস্ট্রেলিয়া গরু পালতেছি 2 বছর। এই লাইনে কত বছর যাবত আছেন? এই লাইনে গরুর বাবাদে আছি অনেক বছর, মানে 10 বছরের মতো। মানে 10 বছর যাবত আপনি গরু লাইনে আছেন? হ্যাঁ। কিন্তু এই খামারটা নিয়ে আপনি 2 বছরের কাজ করতেছেন? 2 বছরের উপরে, 3 বছর চলতেছে। আচ্ছা, এখানে আপনার গরুর সংখ্যা কতগুলা? বর্তমান গরুর সংখ্যা 13টা। 20টা ছিল, কয়েকদিন আগে বিক্রি করছি। আরো কত টাকার মধ্যে বিক্রি করছেন এগুলো? এক গাভি বিক্রি করছি 2,25,000 টাকা। আরগুলা বিভিন্ন দামে, মানে এমনই কিছু কম, মানে কাছাকাছি এরকম। আচ্ছা, এখানে আপনার কোন কোন জাতের গরু আছে? ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে, দেশি, ব্রাহ্মা এইসব জাতের আছে। হ্যাঁ। আচ্ছা, এখানে আপনার ষাঁড় গরু কয়টা আছে? ষাঁড় গরু 8টা। আর দুগ্ধবর্তী গাভী? বর্তমান 5টা। আর বাচ্চা গরু? বাচ্চা গরু আছে 3টা ছোট। আচ্ছা, এখানে আপনার দুগ্ধ প্রতিদিন আপনি কি পরিমাণ দুধ পান এখান থেকে? 60 থেকে 62 কেজি বা 65 কেজি এমন। আচ্ছা, এখানে আপনার এই যে গড়টা যে করছেন, এটা গড়ের দৈর্ঘ্য প্রস্থ কত? 40 ফিট বাই 20 ফিট। আচ্ছা, এই গড়টা করতে গিয়ে আপনার কত টাকা খরচ হয়েছে মোট? আনুমানিক 2.5 থেকে 3 লক্ষ টাকা। আচ্ছা, এখানে আপনার টোটাল এখন যে গরুগুলো আছে, এখানে মোট কত টাকা গরু হবে আনুমানিক? 30 থেকে 35 লাখ টাকা গরু হবে। 30 থেকে 35 লক্ষ টাকা। কি গরুকে আপনি কি খাবার দেন? প্রধানত খড়ই হচ্ছে প্রধান, ঘাস দেই আর দানাদার খাবার দেই, তীর। মানে দানাদার খাবারের মধ্যে তীর খাবার দেন? তীর খাবার দেই আর ভুসি। আচ্ছা, এখন এই যে দানাদার খাবার, এটা কত বস্তা? প্রায় 1000 টাকার মতো। এটা কত কেজির বস্তা? 25 কেজির বস্তা। আচ্ছা, এখানে আপনার গরুর খাবার আপনার দিনে কয়বার দেন? গাভী গুলারে 3 বার দিই আর ষাঁড় গুলারে 2 বার দিই। আচ্ছা, এখানে আপনার ওই মাস শেষে খরচ বাদে কি পরিমাণ লাভ থাকে আপনার? এখন তো দুধের সম্ভাব্য আর কি দুধের দাম কম, খাদ্যের দাম বেশি, যার জন্য এখন থাকতেছে না বেশি একটা। এতদিন যাবত বেশ কিছু থাকতো, মানে এখন অল্প কিছু থাকে। আচ্ছা, এখানে এই যে এখন তো গরম, এখন গরমে আপনার গরু কিভাবে যত্ন নেন? গরমের সময় 24 ঘন্টায় ফ্যান ছাড়া থাকে, আবার 3 বার করে গোসল করাই, মানে পানি মারি। আর শীতের সময় 2 বার, বা বেশি শীত পড়লে 1 বার। আচ্ছা, এখানে আপনার এই গরুর যে খাবার এখানে করছেন, আপনি এখানে কোনো প্রশিক্ষণ নিয়ে খাবার করছেন? মানে প্রশিক্ষণ নেই নাই, কিন্তু বিভিন্ন ডাক্তার বা যারা প্রশিক্ষণ নিচ্ছে তাদের সাথে পরামর্শ করি, অথবা যারা যে পশু চিকিৎসক আছে তাদের সাথে পরামর্শ করে আপনি এই খামারটা করেন। হ্যাঁ। আপনি এই যে গরুকে টিকা বাবদ কি দেন? টিকা বা ভ্যাকসিন? খোরা রোগের জন্য টিকা দেই, আবার ওই যে বাদলা রোগের টিকা দেই। আচ্ছা, খোরা রোগের জন্য টিকা দেন আর বাদলা রোগের জন্য টিকা দেন? সময় বিভিন্ন রোগ হয়, তার জন্য আলাদা আলাদা টিকা দেওয়া হয়। আচ্ছা, এখানে এই যে একটা আমরা ওষুধ, এই ওষুধটা মূলত কি কাজে লাগে গরু? অ্যাবিলা 4 আর কি, দুধ বাড়ার জন্য। অ্যাবিলা 4? হ্যাঁ। এটা কি এই দুগ্ধবর্তী গাভীর জন্য? দুগ্ধবতী গাভীর জন্য। এই অ্যাবিলা 4 এটার দাম কত হবে আনুমানিক? 575 টাকা। 575 টাকা। এটা 500 গ্রাম। হ্যাঁ হ্যাঁ। আর এটা গাভীকে কিভাবে খাওয়ান? এটা 1 চামচ করে খাওয়াই প্রতিদিন দুগ্ধবর্তী গাভীকে 1 চামচ করে খাওয়ান? হ্যাঁ। আচ্ছা, এখানে একটা ওষুধ সেবিকল পি গোল্ড, এটা মূলত কি কাজে লাগে ওষুধে? এটা দুগ্ধ, মানে এটা গরুর গরুর জন্য কি উপকার হয়? গাভীর জন্য এটা খাওয়ানো হয়, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ। মানে মূলত দুগ্ধবর্তী গাভীর জন্য এই ক্যালসিয়ামটা দেওয়া হয়। এটা দিলে কি আপনার দুধ বাড়ে? দুধ কিছুটা বাড়ে, কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিটা পূর্ণ হয়। মূলত এই ক্যালসিয়ামের ঘাটতি পরিপূর্ণ হয়। আচ্ছা, এটার দাম কত হবে আনুমানিক? এটার দাম 1000 টাকা। আচ্ছা, এই যে এখানে একটা বোনাকেল পি, এই ওষুধটা মূলত গরু কি কাজে লাগে বা কি উপকার হয়? এটা গাভীর দুধ বৃদ্ধির জন্য আর ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার জন্য। মানে গাভীর দুধ বৃদ্ধির জন্য এবং ক্যালসিয়ামের জন্য এটা হয়। এটা দিলে আপনার গাভীর দুধ বাড়ে? কিছুটা বাড়ে, হ্যাঁ। আচ্ছা, এখানে ফেটিবল
ফেটিবুল ডিবি ডিবি মূলত এই ওষুধটা কি কাজে লাগে গরুর? ষাঁড় গরু যদি খুব উত্তেজিত হয় বা আওদানি করে তাহলে সেটা পুরো কমানোর জন্য এটা দেওয়া। মানে ষাঁড় গরু যদি উত্তেজিত হয়ে যায়, হ্যাঁ, বেশি উত্তেজিত হয়ে গেলে এই ষাঁড় গরুকে এই ফেটিবল ডিবিটা খাওয়ালে এটা ষাঁড় গরুটা একটু উত্তেজনা কমে যায়, স্বাভাবিক থাকে। আচ্ছা, এটা আপনার এটা কিভাবে খাওয়ান? এটা 10 গ্রাম করে প্রতিদিন খাওয়ানো হয়। প্রতিদিন একটা মানে ষাঁড় গরুকে খাওয়াইতে হয়। হ্যাঁ। এটা খাওয়ালে মূলত ষাঁড় গরুর স্বাভাবিক হয়ে আসে, এত উত্তেজিত হয় না। উত্তেজিত হয় না, স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়, উত্তেজনা বেশি থাকে। মানে উত্তেজিত হইলে স্বাস্থ্যের ক্ষতি হয়। আর এটা খাওয়ালে মোটামুটি স্বাভাবিক থাকে গরু। স্বাভাবিক থাকে, ঘুমায় বেশি, ঘুমাইলে স্বাস্থ্য ভালো হয়। একটু ঘুম হয় বেশি। আচ্ছা, এটার দাম কত? এটা 300 টাকা। তো এটা কতটুকু পরিমাপ? 500 গ্রাম। এখন যদি মনে করেন যে ওই যে বেকার কোনো খামার ভাই বোনেরা আছে, তারা যেটা করতে চায়, আপনাদের কি পরামর্শ দিবেন? করতে চাইলে ভালো, কিন্তু এখন দেশের অবস্থা ভালো না, যার ধরনের একটি সমস্যা। কিন্তু এই গরু ভালো তো ভালোই। এখন যদি কোনো বেকার ভাই করতে চায়, তাহলে সে কয়টা দিয়ে শুরু করতে পারে, বা আপনার মতে কয়টা দিয়ে শুরু করলে ভালো হবে? 3-4টা দেওয়া শুরু করা যায়, 1-2টা দিয়ে তো করা যায় না। হ্যাঁ, এখানে একটা পুঁজির ব্যাপার আছে, টাকার ব্যাপার আছে। আচ্ছা, এখন এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি? গাভী আমার যা আছে এগুলোতে আমি চিন্তা ভাবনা করতেছি যে করব, এই প্ল্যান করব, গ্যাস প্ল্যান করব, বায়োগ্যাস প্ল্যান। আচ্ছা, বায়োগ্যাস প্ল্যান করলে এই যে বিদ্যুতের সাশ্রয় হবে, আবার ওই গ্যাস দিয়ে রান্না বান্না করা, চুলায় রান্না বান্না করতে পারবেন, বাতি বিভিন্ন দিক দিয়ে সুবিধা হবে, যার জন্য একটু সাশ্রয় হবে আমার। মানে এই চিন্তা আপনার আছে যে বায়োগ্যাসটা তৈরি করার জন্য। আচ্ছা, বায়োগ্যাস তৈরি করতে গিয়ে আপনার আনুমানিক কি পরিমাণ খরচ হতে পারে? বিভিন্ন জায়গায় পরামর্শ করে দেখছি প্রায় লাখের কাছাকাছি লাগতে পারে। মানে বায়োগ্যাসটা তৈরি করতে লাখখানের কাছাকাছি হবে না? আচ্ছা, ঠিক আছে। আমাদের আপনি শত ব্যস্ততার মধ্যে যে আমাদের সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।